আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আজ 18 তারিখ 10 মাস 2021 সোমবার। অনারা খবর দিবা দেহেডে 1 নম্বরত অন্য চ্যানেলত দিয়ে দে খবর এড়ে নদিবা। 2 নম্বরত খবর দিবা দে হিবার নাম বাবর নাম হন কেমর হন বলকর দেশর হন টনর হন ফারার ইন দিবা। 3 নম্বরত হিবার দুনি সাইডর ফটো দিবা। এব্বে নফাইলে যে জায়গাত মামেলা হইয়ে হে জায়গা হিয়ানরে হইলেও ফটো মারি দিবা। 4 নম্বরত হন তারিখত মামেলা হইয়ে তারিখ কেন সহি করি হইবা। 5 নম্বরত হতা হইবার সত আওয়াজর একখানা বুঝা দাফান করি হইবা। বেশি গালর বুতরে করি হইলে বুঝা নজা দেহাতর লাই। 6 নম্বরত কিছু মানুষের লেখা দেদা আছে হে লেখা হিনের ফুয়ারে আওয়াজ নদিলে খবর হিয়ান কবুল করা নযাইব। 7 নম্বরত একজনের লই আরেকজনে দুটিয়াই গিরি করি মিছা খবর দেদে হিনরে কবুল করা নযাইব। মিছা খবর দেদে হিনরে আরা মার করে রাখির। 8 নম্বরত যেদূর ফারো হে দূর হতারে মুটগুড়ি বাড়িগুড়ি হইবা। বেশি লম্বা সুড়া ক্লিপ দেদি হিনো ফোনানো যাইব সমনতাকে দেখাতর লাই। 10 নম্বরত অনরা ভিডিও কল ভয়েস কল নমারিবা। হিয়ার বাদে আখেরি খোলা চাহতল দে অনারার লই ওয়াদা করি দে অনারার ক্লিপ হন হালতত বাইর নগরিম ইনশাআল্লাহ আগেও গজিতে নাই। হে আল্লাহ বলে অনারাত তো হন হালতত পেরেশানি করা নগরিব ইনশাআল্লাহ। এদুন হইদে সরায়ত ইন মোতাবেক খবর আইলে ইনরে কবুল করা যাইব। বাকি সরায়তর বাইরে হইলে খবর হিন কবুল করা নযাইব। RRT তো আয় মোহাম্মদ আজ্জার খবর লইয়া হাজির হইলাম। অনারা আলিকিন রোগ ইয়া অন্য খবরক কল দিলে 008831224780 নম্বর ইবাত মাঝে হোয়াটসঅ্যাপর জরিয়া জানাই পারিবা। অনারার আওয়াজরে হেফাজত করা যাব ইনশাআল্লাহ। খবর অসুরখি আলেকিন তরিদি শান্তি ফসন গরইয়া কম দেহিয়ান সবুত দিবার কোশিশ গরের বেশিসা রোহিঙ্গায়ে টেররিস্ট আলেকিনর জাহেলকলর আরো একখান লিস্ট জাহের করা যার। আলেকিন হদেহিবা রোহিঙ্গার বুতত্ব আচানক সুর ডাহাইতকল উড়ানোর বাদে বন্যদুগ্গ তঞ্জিম জিবার বুতরে আল্লাহ রসুলর হন হাকিকত নসিহতর উরে আমল নাই। তারা তো মনহ দেহেন দিলাম মন মানিয়ে কল করে। আরেকসের তো ফ্রিডম ফাইটার বলি হই নাম দি নিজর জাতরে মকবরমাইয়ে নগরে দেহেন দিল্লা করি জুলুমক কল গরের। হে ডাহাইতে কলে কতল করে দে মাজ্জুর করে দে হিনর ডরে। বেশি মানুষ নিজর জুবানরে বনগরি রাখিল আছে। আখেরি তু রোহিঙ্গার সর্দার মহিবুল্লাহ সাহাবরে কতল করে বাদে দেশ দুনিয়ায় তু চিফ সাফ দিয়েছে আর মজলুম রোহিঙ্গা কলেও হে বলহীন ফাইবা দে। আখেরিত তো যায় নিজর জুবানরে কোলা শুরু করে দিয়ে। আজিয়া নিজর জুবান বন রাখিলে জিন্দিগি তো আর জুবানরে কুলি নফারিব দেহিয়ানরে বুঝি নিজর জাতর ওরে জুলুম করে দে বর্মার তাব্বে আলিকিনর ঢাইত কলরে দড়ি দিব লাই কেমর জাগা বজাগাত আছে দে কেসু আলেকিন সাপোর্ট নগরে দে মাঝে কলে বলকর মাইসল মশওয়ারা করি আলেকিন দড়ি দিব লাই হরকত কল করে দেহিয়ানত রোহিঙ্গা হদেহীন শান্তি ফসন গরইয়া কম দেহিয়ান দুনিয়ার মুন্টু সবুত দি আইয়ে দিয়ান একান কুলে জাতিল্লা বেহতর হতা দিল্লা বাংলাদেশত 30 গান কেমত মানুষ আছে দেহীন ও একু হুয়ারে সুড্ডা হাইতে আছে দেহীন বেগুনরে দর্জি উল্লাই কোশিশ করে যাইলে সামনে যায় শান্তি সাথে রোহিঙ্গা কল তাই ফারিব নিজর মা বোনেন্দর ওরে জুলুম চলতহীন বন্ধ হইব। মাজ্জুর করা কিডন্যাপ করা কতল করা দমকি দিয়া যেন আছে হিন ও রোহিঙ্গার উত্তু হটে যাইব দেহিয়ান বুঝইও কলে মশওয়ারা দিও রাইয়ের নিজর জাতর বুতু উঠে দে সুড্ডা হাইত আলেকিন ইনরে দরি দিবলাই হিম্মত নগলে দেশর বুতর আছে দে মিলিটারি ডইল্লা দে মগর ডইল্লা এত বড় দুশ্মন কলর মোকাবেলা হুন্দিল্লা করি করি পারিব। হনকান ডর মোকাবেলা করিবার আগে সড়সাড় নিজর বুতত্ব উঠিয়ে দে দুশ্মন ইনলই মোকাবেলা করি আদত বনাইবল্লাইও বুঝইও কলে মশওয়ারা দিও রাইয়ের
কেমর জাগা বজাগা টেররিস্ট আলেকিনোর খেলাফ নিয়াস পর্যন্ত ফেলাই নফারত দেহেন টাইমত আজিয়া শান্তি ফসন গরুইয়া রোহিঙ্গা কল বেগুন একটা অনর বাদে টেররিস্ট আলেকিনোর গুন্ড কলরে দড়ি দিবল্লাই এমো সোয়ারাওয়া গড়ি ফাইজিতে ভিডিও গান মানুষে চাই ফারিবল্লাই পেশ করা যার এতদিন বাদে তোমাদের সরকার সাথে খেয়াল আল্লাহ বলি রে হেকমা দিয়ে নিজে তিয়া রে কম হরে বুঝ দিয়ে রে যে দূর বুঝা রে দূর বুঝাই রে অনারা হইয়ে অনারা যে দূর মারা হে দূর হরাম মানুষ যদি লম্প পদ্ধতি দিলে অটোমেটিক করে দিবা বলে আল্লাহ বলে অরদ রে ইনশাআল্লাহ আর অনারা আলিয়া কিনারে সাপোর্ট করে না নগরী দেখিনা তো অনারা যায় না নগরী বাজারে ইনশাআল্লাহ মাশাআল্লাহ। এখন দেখিও দে এন্দিল্লাহর কত কল হার কেমত হার বলকত মজলুমক কল একটা ওই গড়িলে ইয়ার বাদে আলেকিনোর গুন্ড কল সদ্দূরত আছে দিহিয়ান পুলিচক কলরে জানকারি দিয়ে রে আলেকিন তরাই দিলে সামনে যায় নিজর মা বনিয়ানিতে নিজর ওরে কিসিম কিসিমর জুলুম ওয়াই দিহীন ঢুকিবার একখান জরিয়া বনিব এন টাইমত পর্যন্ত খেসু কেমত নিজাম মারিতে কেদিহীন ফরত যায় হার মাইসর ওরে আবারও নয়াগরি জুলুম ওয়াইবার মৌকা বনিব দেহাতল্লাই কানুনের খেলাফ করে দে আলেকিনের গুন্ড কলরে দৌড়ে দি বুল্লাই বুঝইও কলে মশওয়ারা দিও রাইয়ের কেমর বুতরে দিন দিন খরাফিও কল গড়ে দে রোহিঙ্গার ওরে জুলুমি করে দে আর বাংলাদেশের জমিনতায় নাফরমানি করে দে টেররিস্ট আলিয়াকিনর নামরে জাহের করে দিয়ে যার এর বুতর 1 নম্বরত হাফেজ আলী আহমদ কেম 19 বলক এ ফোরত তাকে দেশের ঠিকানা বুসিদং শহরের এলাকায় ইয়ংসঙত কিদার বিলত থাকিত 2 নম্বরত মৌলই মা সিদ্দিক দেশত মাঝে বুসিদং শহরের এলাকা কোয়াংসঙত থাকিত 3 নম্বরত রফিক নকলি নাম রশিদুল্লাহ A7 ব্লকত থাকে দেশত মাঝে বুসিদং শহরের এলাকায় ইয়ংসঙত থাকিত 4 নম্বরত ইলিয়াস মৌলই কেম 8 ব্লক B14 দেশের ঠিকানা মংডু বুড়াসিদ্দাপাড়াত থাকিত 5 নম্বরত আয়ুব খান কেম 8 A6 ব্লকত থাকে দেশত মাঝে মংডুর লুদাইঙত থাকিত 6 নম্বরত মাস্টার আনোয়ার কেম 9 ব্লক I8 দেশের ঠিকানা মংডুর শিলহালিত থাকিত 7 নম্বরত নূরবসর নকলি নাম মাস্টার খলিল কেম 9 ব্লক F1 দেশত মাঝে মংডুর লুদাইঙত থাকিত 9 নম্বরত মোহাম্মদ ইব্রাহিম কেম 10 ব্লক F33 দেশের ঠিকানা মংডুর শিলহালিত থাকিত 10 নম্বরত হাফেজ এহসান কেম 9 ব্লক F6 দেশের মাঝে বুসিদং শহরের এলাকা কইনসারা বিলত থাকিত 11 নম্বরত হাসিম 12 নম্বরত মোহাম্মদ আইয়ুব কেম 9 ব্লক A5 ইতে টেররিস্ট আলেকিনরে দৈত্য এদে পুলিশর খবরগিরি করে দেব মানুষ দেশের মাঝে বুসিদং শহরের এলাকাত থাকিত 13 নম্বরত আনোয়ার কেম 9 ব্লক A5 দেশের মাঝে বুসিদং শহরের এলাকাত থাকিত 14 নম্বরত আমির হোসেন বাবুর নাম কামাল কেম 15 ব্লক G এটা তুগুয়া হাতিয়ার আছে দিহিয়া জানা গিয়ে আর ইতার করত মাঝে টেররিস্ট আলেকিনোর গুন্ড কল বই গুন্ডাগিরি করিবার ফয়সালা কল গড়ের বলিও খবর পা গিয়ে হিয়ার বাদে বর্মার তাব্বে আলেকিনোর পাওয়ার লই নিষেধ দাবায় কল বেচা কিনা গড়ে দিতে হিয়ানো জানা গিয়ে এ মানুষ ইনর দূরি কানুনি কারওয়াই করি বললায় বলকর মাইসে এ লিস গান হোঁসাইয়ে দে।